আজ শুক্রবার, সবার স্কুল বন্ধ, কাজের চাপও কম। তাই বিকেলটা বাচ্চাদের নিয়ে হাঁটতে বের হলাম ধানক্ষেতে। শহরের মানুষ যেখানে ঘুরতে যায় পার্কে, চিড়িয়াখানায়, আমাদের তো ঘরেই সব আছে, প্রকৃতির সব আয়োজন। এই ঘাসের উপর হাঁটার একটা আলাদা শান্তি আছে। বাচ্চারা মাটির স্পর্শ পায়, হাসে, দৌড়ায়। খালি পায়ে হাঁটা মানেই শরীরের যত্ন, মাটির সাথে হৃদয়ের সংযোগ। আমি ভাবি, গ্রামের জীবনটা যেন এক নিঃশব্দ কবিতা, প্রতিদিন একটু একটু করে ভালো রাখে আমাদের শরীর ও মনকে। শহরের মানুষ চিড়িয়াখানায় গিয়ে প্রাণীদের দেখে, আর আমি প্রতিদিন এই সব দৃশ্য নিজের উঠোনেই দেখি। আমাদের গরুর দল, হাঁসের সারি, মোরগের ডাক, এ যেন প্রকৃতির এক জীবন্ত পরিবার। আমি ভাবি, মানুষের যত উন্নতি হোক, প্রকৃতির এই সঙ্গই আসল আনন্দ, আসল প্রশান্তি। এখানে প্রতিটি গাছ যেন আপনজন। একটা কলা গাছ যখন ফল দেয়, মনে হয় ঘরে আশীর্বাদ এসেছে। নিজের হাতে লাগানো সবজির আনন্দ শহরের কোনো দোকানের ফলের থেকেও মিষ্টি লাগে। প্রতিটি পাতা, প্রতিটি ফল আল্লাহর রহমতের নিদর্শন। বাচ্চারা এখন দৌড়াচ্ছে, খেলা করছে, হাসছে, এটাই আসল শৈশব। মোবাইল বা টিভির সামনে বসে থাকা নয়, মাটির গন্ধে, বাতাসে, রোদে ভরা আনন্দ। আমি যখন ওদের দেখি, মনে হয় আল্লাহর সবচেয়ে সুন্দর দান হলো প্রকৃতির এই মুক্ত জীবন। বিকেল বেলা পুকুর পাড়ে দাঁড়িয়ে মনটা শান্ত হয়ে যায়। মনে হয় যেন পৃথিবী থেমে গেছে এক মুহূর্তের জন্য। গ্রামের বিকেলটা শুধু দৃশ্য নয়, এক রাস অনুভূতি। সূর্য যখন ডুবে যায়, আকাশ রং বদলায়। আমি ভাবি, জীবনও তেমন, সকালে কর্ম, বিকেলে প্রশান্তি। শহরে থেকে হয়তো অনেক কিছু পাওয়া যায়, কিন্তু গ্রামের সন্ধ্যায় যে শান্তি, তা কোনো আলোয় কেনা যায় না। এক কাপ চা, পরিবারের হাসি, এই তো আসল সুখ। আমি একজন পরিবার কল্যাণ সহকারী, গ্রামের মানুষদের পাশে কাজ করি। এই প্রকৃতির মাঝে সন্তান মানুষ করি। শহরে না থেকেও শহরের মতো স্বপ্ন দেখি, বরং প্রকৃতির ছোঁয়ায় আরো সুন্দরভাবে বাঁচি। আজ যারা শহরে থাকেন, তারা অনেক সময় ভাবে গ্রামে থাকলে হয়তো পিছিয়ে যাব, কিন্তু আমি বলি, গ্রামই হলো আসল শক্তি, আসল জীবন। প্রকৃতির সাথে মিশে থাকা মানে সুস্থ, আনন্দময় জীবন। আর যেদিন সবাই বুঝবে মাটির গ্রানে সুখের আসল উৎস, সেদিন শহরও আমাদের মতো শান্তিতে থাকবে। বিকেল শেষ, আকাশে সন্ধ্যার আলো আজকের মতো দিনগুলো মনে করিয়ে দেয়, আল্লাহ আমাদের যত ব্যস্ত জীবনে দিন না কেন, শান্তি সবসময় প্রকৃতির কাছেই থাকে। সুখ মানে শহর নয়, সুখ মানে প্রকৃতির কোলে থাকা জীবন।